আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আপনি আপনার নাম দিয়ে কিভাবে রিংটোন তৈরি করবেন। আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটিতে চলে যাবেন, তারপরে এখানে সার্চ করবেন FDMR পার্টি লিখে PARTY পার্টি লিখে সার্চ করে দিবেন। তারপরে প্রথম যে ইন্টারফেসটি আসবে সেই লিঙ্কটিতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এইখানে আপনি সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকটি চেঞ্জ করে নিতে পারবেন, আর এখানে আপনার ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করে নিতে পারবেন। দেন ইউর নেম, এইখানে আপনি ক্লিক করে আপনার নামটি বসিয়ে নেবেন। তারপরে নিচের দিকে দেখতে পাবেন সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম, এখান থেকে আপনি যে কোনো একটি মেসেজ আপনি সিলেক্ট করে নেবেন। তারপর ডান পাশে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আমাদের রিংটোনটি কিন্তু ম্যাক হয়ে গেছে। এখন আমরা ডাউনলোড করব কিভাবে সেটি দেখব। সো বন্ধুরা, এখানে আপনি ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, রিংটোনটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমাদের রিংটোনটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা। আর আপনি চাইলে কিন্তু এখানে রিংটোনটি বাজিয়েও একবার দেখতে পারেন, যেহেতু এখানে আমাদের কপিরাইটের প্রবলেম হতে পারে, এজন্য আমরা সাউন্ডটি অফ করে রাখছি। সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনার নাম দিয়ে একটি সুন্দর রিংটোন বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।